একটি মুরগি আর তার বাচ্চারা মিলে একটি ছোট জায়গায় ডিম চাষ শুরু করল। দিনরাত পরিশ্রম করে তারা জায়গাটা ডিমে ভরিয়ে তুলল। মুরগি আর তার বাচ্চারা খুশি হয়ে ভাবল এবার আর কোনো চিন্তা নেই। কিন্তু এক রাতে এক চতুর শিয়াল এসে সব ডিম চুরি করে খেয়ে ফেলে। সকালে মুরগি আর তার বাচ্চারা দুঃখ পেয়ে বুঝল ডিম রক্ষার জন্য কিছু একটা করতে হবে। পরদিন তারা কাছের ঝাঁক ময়ূরের কাছে সাহায্য চাইল। ময়ূরের দল এসে জায়গার চারপাশে মজবুত কাঁটাতারের বেড়া দিল। এরপর থেকে শিয়াল আর ডিমের কাছে আসতে পারল না। মুরগি আর তার বাচ্চারা খুশি মনে আবার ডিম চাষ করল। তারা শিখল বন্ধুত্ব আর একটা দিয়ে সব বিপদ কাটানো সম্ভব। দয়া করে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিন।